বন্ধু, ভোর হতেই স্ত্রীর ঝাঁঝালো চিৎকার, এইবার দিন রাত জেগে ইউটিউব ভিডিও বানানো একটু বন্ধ রাখো। এইবার নিজের ফার্মে কোম্পানির মুরগির বাচ্চা আসছে। সুপারভাইজারের হাত থেকে বকুনি শোনার থেকে ব্রুডিংয়ের কাজ সমস্ত আগে ভাগে রেডি করো। ভিডিও বানাতে হয় এইবার নিজের ফার্মে বানাও। সময় হলে অন্য ফার্মারের বন্ধুর বাড়িতে গিয়ে ভিডিও বানাতে পারো। বন্ধু, টেনে টুনে 1500 পাখির ফার্মিং ব্যবসার উপর আমার যেখানে জীবিকা নির্ভর, আমার অনেক পরিশ্রমে বানানো এই চ্যানেল, সমস্ত ভিডিও আমার একটা কোনো সামান্য ভুলে যেখানে 1 সেকেন্ডে ইউটিউব সব ডিলিট করে দিতে পারে, সেখানে আমার মতো অনেক ইউটিউবার বিনা পারিশ্রমিকে এখনও লড়াই করে যাচ্ছি এক বুক আশা নিয়ে। বন্ধু, আপনি যদি পাশে থাকেন আমি নিশ্চয়ই পারবো। বন্ধু, মূল ভিডিওতে চলে এলাম। অনেক দিন পর নিজের ফার্মে 1500 চিক্স পাখি আসছে, তাই ব্রুডিংয়ের কাজ আমাকে শেষ করে রাখতেই হবে। 6 ফুট চওড়ার গোল ব্রুডিংয়ের ঘরগুলি আমি চারিদিক থেকে লাঠি দিয়ে আটকে রেখেছি। আপনি চাইলে ইট দিয়েও এগুলিকে বাইরে থেকে আটকে রাখতে পারেন, কারণ চিক্স পাখি বেশিরভাগ সময় এই সানপ্লাইয়ের ধারে এসে জড়ো হতে শুরু করে, যার কারণে এর উপর ভেতর থেকে চাপ পড়লে সানপ্লাই সরে যায়, যে কারণে খবরের কাগজ সরে যায় আর পাখির সামনে লিটার চলে আসে, আর এগুলি পাখি খাবার ভেবে খেতে শুরু করে। তবে অনেক চাষি বন্ধু লিটারের উপর কাপড়, তারপর খবরের কাগজ পেতে ব্রুডিং করেন। তুতের জল পুরো লিটারে স্প্রে করে দেওয়ার পর ফার্মের আরও অন্যান্য কাজ, পর্দাগুলি রেডি করা, ইলেকট্রিক বাল্ব আর কয়লার আঁচ ঠিকঠাক আছে কিনা রেডি করে দুপুরে 2 মুঠো আহারের পরিকল্পনা। তারপর বিকেলে 25 কিলোমিটার যাত্রা অতিক্রম করে একদি ব্রাঞ্চ অফিসে মেডিসিন আনতে যাওয়া, আর ফিরে এসে ছেলে মেয়ের সঙ্গে কিছুটা সময় কাটানো, তারপর আমার ভিডিও এডিটিং আর স্ক্রিপ্ট রাইটিং। রাত্রিতে মোটামুটি তাপমাত্রা এখন 22 ডিগ্রি। ঘরের ভেতর আমাকে নিয়ে আসতে হবে মিনিমাম 30 থেকে 32 ডিগ্রি তাপমাত্রা। প্রতিটি ব্রুডিংয়ে 2টি করে 200 ওয়াটের বাল্ব লাগিয়েও দেখলাম পাখি মোটামুটি ছড়িয়ে ছিটিয়ে আছে। তবে রাত্রি যতই বাড়তে থাকে পাখি জড়ো হওয়ার প্রবণতাও বাড়তে থাকে। ফার্মের তাপমাত্রা বাড়াতে কয়লার আঁচের ওপর নির্ভর করে প্রথম দিনের সারা রাত্রির ব্রুডিং শেষ করার কাজ। আমার ভিডিও বানানো এই নিয়ে এই পর্যন্ত আমার ছোট্ট এই ভিডিওটি। বন্ধু, যদি আপনার একটুও ভালো লাগে তাহলে ছোট ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ দিন, যাতে পরবর্তীকালে ফার্মিং ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। নমস্কার বন্ধু, ফিরে আসছি পরের ভিডিওতে।